অভিহিত করিছে ষট্ঠ পরি অজ্ঞান সমাজে ষট্ঠ পরি দেবতা সমাজ কেন জগতরে মহাপঙ্কিলতা ধর্মর সুফল তন্ত্রদর্শী ঋষি মুনি মহর্ষি সকলে সময় ধোঁয়ার মাজত বিচারি জীবনের পূর্ণ মাদকতা অহৈ নির্ঘে বেদ মন্ত্র হিতাহুতি করেছে প্রদান যজ্ঞর কুণ্ড আর এই দেবেন্দ্র দেবেন্দ্রই কারু লৈকে লকুরি ভুক্ষে গন্ধর্বর গীতর তালে তালে উই বহি বিলম্ভা মেনত রামেশ্বরী নৃত্যর সন্দে সন্দে পুলকিত করি প্রাণে পুলকে রন্দে উপভোগ করেছে এ বিশাল স্বর্গ রাজ্য আর তার রাজ সিংহ কপাল কপাল ধুলি আছে মোর ভৈক্য বসুন্ধরা আহক জীবা নহে দুর্যোগে অমঙ্গলি তথাপি তুমি এই স্বর্গর রাশিদণ্ড ধরি ইন্দ্রপদে অধিষ্ঠিত ইন্দ্রতাই রাজা দেবেন্দ্র কিন্তু দেবগণ দেবরাজ ব্রহ্মদেবর মুখর পরা পারিছো জানিব কাশ্যপ রৌ রখতে
ওই মন্ত্র দিয়ে জন্ম দিলে দুটি দৈত্য মহা ভয়ঙ্কর। নাম ধরে হিরণ্যাক্ষ হিরণ্যাক্ষ হিরণ্য সময়ত দেখা যাব কিমান ভয়ঙ্কর সেই ইতি নন্দন। দেবরাজ দেবতার যজ্ঞ করব দেব পুরি মোর্ষে দানব দেবতারে অহিত চিন্তা করি দৈত্য মাতা আদি অদিতি অদিতি উন্মাদিত হই হুক্রাসাচ্য ব্রাহ্মণরে শাপি সংসারে আর দেবরাজ গুরু হুক্রাসাচ্য নানা ভাবে কুমন্ত্রণা দিই দানবকে দিশে উদগণে নাই নাই বন্দি ও দেবরাজ ইয়তি সত্য কথা দেবরাজ এইখান হলে দত্ত হই দৈত্য মাতা দিতি আজি অতিকে নিষ্ঠুরা বরুন্দি দেব মাতা অদিতির অহিত চিন্তাই হয়েছে একমাত্র কাম্য জীবন যেই কি না হোক তার ভাবে খসকিত নহই দেবতা সময়ত সময়ত দেখা যাব কিমান শক্তি খালি সেই জনম তার ভাবে নকরিবাহক সৃষ্টি স্থিতি হয় যদি এবৰ সহায় লক্ষ লক্ষ দৈত্য আহিলেও নোৱাৰি কৰিব একো অনিষ্ট সাধনে তথাপিও স্বৰ্গৰাজ ইয়াৰ যদি অনুমতি এটি কথা ব্যক্ত করিব খোঁজো মই কোৱা কোৱা বিশ্বকর্মা আনন্দরে মই তোমাক দিছো অনুমতি। দেবরাজ ভবিষ্যৎ চিন্তা করি এই দেব সমাজ চিন্তা করি সমগ্র বিশ্বর অমরাবতী নগরের চৌপাশে ঘেরাই করিম নির্মাণ এক অভেদ্য প্রাচীন উত্তম উত্তম উত্তম। দেবরাজ ভিন্ন ভিন্ন দেবতার আলয়সমূহ প্রবাল মুকুটা গাঁথি নিজ হাতে মই করিম নির্মাণ। অতি উত্তম বিশ্বকর্মা অতি উত্তম। দেবরাজ কাশীর অলঙ্গ দুর্গ ঠাই ঠাই সাজি প্রতিরক্ষা বাহিনীর করিম মই সমাজ নিবাস। দেবরাজ ধন্য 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 বিশ্বকর্মা হতবারে প্রশংসিছো তোমার। দেবরাজ চিরদিন স্মৃতি চিহ্ন হয়ে জিলিকি হব তোমারে জয় গানে গাই দেবপুরন্দর কার্যত আমি হাও অগ্রহ।